সিরাম রোলার। ও আমি জাস্ট ঘুম দিয়ে উঠেছি অ্যান্ড ঘুমটা ভেঙেছে আবার কিসে জানো, আমার ডেলিভারি বয় কল করতে। তোমার চোখের অবস্থা একটু এরকম হয়ে আছে, একটু ম্যানেজ করে নিও। বাট আজকে আবার একটা পিয়ার এসেছে, তো চলো দেখা যাচ্ছে কি আছে। এই একটা পিয়ার কি যে আসছে আমিও জানি না, মানে যাই হোক, তোমাদের এরকম ভিডিও ভালো লাগছে নাকি আমাকে কমেন্টে অবশ্যই জানিও। খোলা যাক আপাতত, একে কোথাতে খুলবো আমি, তাহলে খুলি। সব থেকে বেস্ট পার্ট লাগে পার্সেল ওপেন করতে, এত মজা লাগে আমার। ও আমার কোনো আইডিয়া নেই। ওকে, এখানে দুটো প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি, এখানে তো বিল টাইপের কিছু আছে। হোয়াট ইজ দিস? হেয়ার গ্রোথ সিরাম রোলার। ও বিউটি ডিভাইসের একটা খুব ভাইরাল প্রোডাক্ট ছিল, যেটা হচ্ছে কি হেয়ার গ্রোথ সিরাম, সেটা আমার কাছে এসেছে। অ্যান্ড সেকেন্ডলি যেটা আছে এটা হলো হেয়ার হেলথ গামিজ। ওকে, মানে বেসিক্যালি হেলদি হেয়ারের জন্য গামিজ আছে, আর এখানে একটা হেয়ার রোল অন দিয়েছে আমাকে। তো এগুলোকে আমি ইউজ করবো, আর তোমাদেরকে অবশ্যই কোনো ভিডিও তোমাদেরকে জানাবো যেটা কীরকম কী ব্যাপার। আমি একবার খুলবো, খুলে দেখি, দাঁড়াও। ওকে, আমি এটা অনেক অ্যাড দেখেছি অ্যান্ড ইচ্ছা ছিল নিজের থেকে নেওয়ার, কিন্তু ভগবান আমাকে এমনি পাঠিয়ে দিয়েছে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, আমার যারা ফ্রেন্ডস অ্যান্ড অল আছো, তারা যে এই সিরামটা ভালো কি ভালো নয়, তো তাদেরকে আমি সেই সময় বলতে পারিনি। বাট আশা করছি এবারে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। ওকে, না স্মেলটা ভালো, স্মেলটা খুব সুন্দর, ঠান্ডা, কাইন্ড অফ সিরাম ফর্মুলা, চিপচিপে ভাব নেই, বেশ ভালো। আপাতত হেয়ারে কি কাজ করে সেটা এবার দেখার। তো চলো আজকের মতো এই প্রোডাক্ট, এটার রিভিউ আমি পরে করবো। ভালো লাগলে ফলো, টাটা।